যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়। আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানী প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চায় তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইশতেহারে, দেয়ালে, স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণার ছিন্ন ভিন্ন মুখে, সন্ত্রাসের মুখোমুখি, ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। আটত্রিশ ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকাপের পাথরে হিমকক্ষে ময়না তদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক। শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার, স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চলে দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমারে দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমারে দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমারে দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমারে দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য রূপকতা ফুল নারী নদী। প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি। ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে, জন্মাবধি অচ্ছুতে হয়ে আছি, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলোকে চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে শৌচ বরফের চাংড়ে সহিয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ছড়ে নাক দিয়ে মানি না, ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না, নগ্ন দেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না, কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মাইকোভস্কি, হিকমেট, নেরুদা, আরাগাঁও, এলোয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দলমাদল প্রবালে দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীল ক্ষেত, শঙ্কচূড়ের বিষ ফেনা মুখে আহত তিতাস,
বিষাক্ত রক্তসিক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা, তীক্ষ্ণতির হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশে, ঝলকে ঝলকে বল্লম চর দকলের সড়কি বর্ষা, মাদলের তালে তালে রক্ত চক্ষু ট্রাইবাল টোটেম, বন্দুকে কুরকিদা ও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরও আছে ক্রেন, দাঁতালো বুলডেজার, বন ভয়ের মিছিল, চলমান ডাইনামো, টারবাইন, লেদ ও ইঞ্জিন, ধস নামা কয়লার মিথেন অন্ধকারে, কঠিন হীরার মতো চোখে, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, ডগ জুট মেলে পারনেসের আকাশে উত্তোলিত সহস্র হাত, না ভয় করে না। ভয়ের ফেকাশে মুখ কেমন অচেনা লাগে, যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়, আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব, আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব, আমার বিনাশ নেই। সুখে থাকব, দুঃখে থাকব, সন্তান জন্মে সৎকারে, বাংলাদেশ যতদিনই থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন।